हाय फ्रेंड्स, वेलकम टू माय चैनल स्टडी विद ईशानी। आपका रिकॉन्स्टेबल मेन एग्जाम आज 5 नम्बर इंग्लिश क्लास। आज के क्लास तुम्हारे जो टॉपिक हलो वन वर्ड सब्सटीट्यूशन। तो एर आगे तो 4 क्लास दिए दिए तुम्हारा निश्चय देखे नहीं। जरा एखो पर्त देखे नाओ तर डेस्क्रिप्शन बक्से लिंक देवा आखने क्लिक कर देखे नियो। आज के सेटे तुम्हारे जो 40 वन वर्ड सब्सटीट्यूशन एने तब MCQ टाइप नय। तो वन वर्ड सब्सटीट्यूशन थे जो हमें परवर्ती आर भिडियो तुम्हारे देव तक MCQ टाइप प्रश्न नहीं आसब। आज के 40 वन वर्ड सब्सटीट्यूशन भीषण गुरुत्वपूर्ण, तुम्हारा पढ़ो, मुखस्त करो, मने रखार चेष्टा करो। ओके चलो ताहले देखे नी। अच्छा क्लास 4 नम्बर क्लैसे हमें तुम्हारे जो एक प्रश्न रेखे जे ह्वाट इज द एंटोनिम अफ एमिकेबल, एमिकेबल शब्द विपरीत शब्द कि। तो तुम्हारा अने के कमेंट कर प्रत्येके सठिक जानी आगे उत्तर दी तरह तर नाम देव। एमिकेबल शब्द अर्थ हे बंधुत्वपूर्ण। ठीक है, चारटे अपशन देखो, अनफ्रेंडलि अनात्मीय, अनअकाउंटेबल अकारण, टाच स्पर्श, अवॉइडेबल मान परिहार्य। तो एक क्षेत्र एमिकेबल शब्द एंटोनिम हो जाए ऑप्शन ए अनफ्रेंडलि। देखो टिक मार्क हमें दिए रेखे अनात्मीय, बंधुत्वपूर्ण अनात्मीय, तेल एमिकेबल शब्द एंटोनिम हो जाए अनफ्रेंडलि ऑप्शन ए। एबार के सठिक उत्तर दिए एक नामगुलो बोले दी, आशीष दास, रिम्पा राणा, अभिजीत धर, तीर्थंकर गोस्वामी, एरा प्रत्येके सठिक उत्तर दिए। ओके ये छिल आगे सेटर शेष प्रश्न, एबार आज के सेटर प्रश्न दिए शुरू करछि। चलो देखे नेब वन वर्ड सब्सटीट्यूशन। प्रथम आछे देखो रिटन बाय हैंड, एक कथा कि हबे मैन्युस्क्रिप्ट। आमी पाशे माने अर्थगुलो लिखे दिएछी पांडुलिपि तोमादेर सुविधार जोन्नो। रिटन बाय हैंड मैन्युस्क्रिप्ट पांडुलिपि। दो नम्बर देखबो एन असेंबलि अफ भिवार्स, भिवार्स माने जारा देखछे, दर्शकदेर असेंबलि माने जमायेत, जेखाने जमायेत हये दर्शकरा देखछे, स्पेक्टेटर्स। तीन नम्बर देखे नेब एन असेंबलि अफ लिसनार्स, जेखाने जमायेत हये शुनछे श्रोतारा, कि हबे सेटा अडियंस। चार नम्बर देखबो आमरा दैट कैन बी सीन थ्रु, जेटा कोनो किछुर माध्यमे देखा जाच्छे सेटा कि हबे ट्रांसपारेंट, माने स्वच्छ, किछुर माध्यमे देखा जाच्छे। परेरटाई देखो 5 नम्बर कि आछे, दैट कैन नट बी सीन थ्रु, आगेरटा बोलो कैन बी आर एटा बोलछे कैन नट बी, ताहले वन वार्ड सबस्टिट्यूशन कि हये जाबे ओपेक, माने अस्वच्छ, जार मध्ये दिए देखा जाच्छे ना। 6 नम्बर आमरा देखबो वन हु इज निउलि ओडेड, एक कथा कि हबे नियोगामिस्ट। तबे नियोगामिस्ट शब्दटार बांगला अर्थ आमी पाइनी डिक्शनारीते, तोमरा नियोगामिस्ट एटाई मने राखबे, पोरे पेले आमी तोमादेर जानिये देबो। वन हु निउलि ओडेड, जार नतून बिये होयेछे ताके कि बोलछे नियोगामिस्ट। 7 नम्बर देखबो वन लिविं एट ए एट द सेम टाइम, माने एक ही समयकार, एक कथा प्रकाश कि हबे कन्टेम्पोरारि, माने समसामयिक। 8 नम्बर देखबो वन लिविंग हिज नेटिव कान्ट्री टू सेटल इन अनदार, वन लिविंग माने एक जन परित्याग करेछे तार देश अन्यत्र सेटल होवार जन्य, ताके कि बोले एमिग्रेंट, माने हच्छे देशान्तरी। आर एर प्रसंगे एकटा कथा बोले राखबो, तोमरा किन्तु एई वन वार्ड सबस्टिट्यूशनेर एर स्पेलिंगगुलो खूब भालो करे देखे राखबे, कारण एमनो होते पारे जे चारटे अपशन एमन दिए दिलो जे शुधु स्पेलिंगटा इधार उधार करा आछे, चारटे आलादा वार्ड दिलो ना, एक प्राय एक ही वार्ड स्पेलिंगटा माने वार्डगुलो एदिक ओदिक करे दिए दिलो। तो तोमरा जदि स्पेलिंगटा सठिक ना जानो उत्तर करते पारबे ना। ठीक आछे, सेई जन्य स्पेलिंगटा जाना खूब दरकार। তাহলে ওয়ান লিভিং হিজ নেটিভ কান্ট্রি টু সেটেল ইন অ্যানাদার, অন্য তার একজন তার দেশকে ছেড়েছে অন্যত্র সেটেল হওয়ার জন্য, তাকে বলে ইমিগ্রান্ট, মানে দেশান্তরী। আর পরেরটাই দেখো ওয়ান কামিং ইন টু এ কান্ট্রি টু সেটেল, একজন যে দেশে এসছে সেটেল হওয়ার জন্য তাকে বলে ইমিগ্রান্ট, আগেরটা হলো ইমিগ্রান্ট আর এটা হচ্ছে ইমিগ্রান্ট, ওকে অভিবাসী।
দশ নম্বর আমরা দেখে নেব, ওয়ান হু ইটস টু মাছ, একজন যে প্রচুর খায়, গ্লাটন, তাকে এক কথা বলে গ্লাটন মানে পেটুক। ওকে, পরেরটা দেখবো আমরা, 11 নম্বর, দ্য হিস্ট্রি অফ এ পার্সন, একজন ব্যক্তির ইতিহাস, তাকে এক কথায় কি বলবো আমরা, বায়োগ্রাফি। তারপরেরটা দেখো 12 নম্বরে কি লিখলাম, এ বায়োগ্রাফি রিটেন বাই ওয়ানস ওনসে, মানে একজন একটা বায়োগ্রাফি লিখেছে একজন তার নিজস্ব, মানে ওয়ানস নিজস্ব বলবো কি, নিজের ভাষা দিয়ে বা নিজে নিজেকে নিয়ে এরকম লিখেছে, সেটা কি বলে, অটোবায়োগ্রাফি, মানে নিজেকে নিয়ে লেখা, ঠিক আছে। 13 নম্বর দেখো, খুব ইম্পর্টেন্ট, ওয়ান হু ইজ 50 ইয়ার্স ওল্ড, একজন যার 50 বছর বয়স তাকে কি বলে, এক কথায় প্রকাশ, উচ্চারণটা ভালো করে দেখবে, কুইন কোয়া জেনারিয়ান, কুইন কোয়া জেনারিয়ান, মানে কুইন কোয়া জেনারিয়ান শব্দের অর্থ হচ্ছে 50 বছর বয়স্ক ব্যক্তি, ভেঙে ভেঙে উচ্চারণ করবে, কুইন QUIN, কোয়া QUA, তারপর জেনারিয়ান, ঠিক আছে, কুইন কোয়া জেনারিয়ান মানে 50 বছর বয়স্ক ব্যক্তি। 14 নম্বর আমরা দেখে নেব, এ পার্সন হু লাভস অল, একজন যে সবাইকে ভালোবাসে, কি হবে এক কথায় প্রকাশ, অ্যালট্রুইস্ট, পরার্থবাদী বা পরহিতৈষী, ঠিক আছে। পরেরটা দেখে নেব 15 নম্বর, ওয়ান হু স্টাডিজ দ্য মুন স্টার্স অ্যান্ড প্ল্যানেটস, একজন যে স্টাডি করে চাঁদ সূর্য গ্রহ এইসব নিয়ে স্টাডি করে, তাকে কি বলে, অ্যাস্ট্রোনমার মানে জ্যোতিষী, ঠিক আছে। 16 নম্বর দেখে নেব, ওয়ান হু হ্যাজ দ্য সেম নেম উইথ অ্যানাদার, মানে একে একজনের সাথে আরেকজনের নামটা সেম, তাকে কি বলে, একই নামের ব্যক্তি, তাকে কি বলে, নেম শেখ, মানে একই নামধারী লোক, নেম শেখ। 17 নম্বর দেখে নেব, ওয়ান হু কম্পাইলস ডিকশনারি, যে ডিকশনারি মেনে চলে, তাকে কি বলে, লেক্সিকোগ্রাফার, অভিধান লেখক। 18 নম্বর দেখব, ওয়ান হু ভেরি শিওর অফ ওয়ান সেলফ, যে নিজের যে কোনো কিছু সম্পর্কে খুব শিওর, তো সেটাকে কি বলবো, কনফিডেন্ট, আত্মবিশ্বাসী। এরপর আমরা 19 নম্বর দেখে নেব, এ পার্সন হু ক্যান নট পে হিজ ডেপথ, একজন যে তার মানে ঋণ দিতে পারছে না, পরিশোধ করতে পারছে না, তাকে কি বলে, ইনসলভেন্ট, মানে দেউলিয়া হয়ে গেছে, ইনসলভেন্ট। 20 নম্বর দেখব, ওয়ান হু রিসাইডস ইন এ কান্ট্রি অফ হুইচ হি ইজ নট এ সিটিজেন, মানেটা কি, ওয়ান হু রিসাইডস ইন এ কান্ট্রি, একজন যে একটা দেশে বসবাস করে, অফ হুইচ, যেখানে হি ইজ নট এ সিটিজেন, যে দেশে সে সিটিজেন নয়, তাকে কি বলে, অ্যালায়েন, বিদেশি, অ্যালায়েন মানে শুধু যে অন্য গ্রহের তা কিন্তু নয়, বিদেশি, ঠিক আছে। 21 নম্বর দেখে নেব আমরা, এ লাভার অফ বুকস, মানে বই ভালোবাসে, তাকে কি বলে এক কথায়, বিবলিওফাইল, গ্রন্থ অনুরাগী। ওকে, 22 নম্বর দেখে নেব, ওয়ান হু ইজ অনারেবলি ডিসচার্জড ফ্রম সার্ভিস, মানে এটা কি, একজন যে সম্মানের সঙ্গে সার্ভিস থেকে ডিসচার্জ হচ্ছে, তাকে কি বলছে, এমেরিটাস, মানে সম্মান ও উপাধি সহ অবসর ব্যক্তি, অবসরপ্রাপ্ত, এমেরিটাস। ওকে, 23 নম্বর দেখব, এ ড্রাগ দ্যাট কজেস স্লিপ, একটা ওষুধ যেটা মানে ঘুম নিয়ে ঘুম আনে, দ্যাট কজেস স্লিপ, ঘুমের কারণ হচ্ছে, কারণ একটা ওষুধ, সেটা কি, চেতনানাশক, নার্কোটিক, নার্কোটিক শব্দের অর্থ চেতনানাশক, এ ড্রাগ দ্যাট কজেস স্লিপ, নার্কোটিক। ওকে, 24 নম্বর দেখে নেব, ওয়ান হু ডাজ নট বিলিভ ইন দ্য এক্সিস্টেন্স অফ গড, একজন যে গডের এক্সিস্টেন্সকে বিলিভ করে না, মানে ঈশ্বরে বিশ্বাস নয়, তাকে কি বলবো, অ্যাথিস্ট, বাংলা অর্থ হচ্ছে নাস্তিক। 25 নম্বর দেখে নেব, এ থিং হুইচ ইজ নট ফ্রেশ, একটা কিছু যেটা ফ্রেশ নয়, স্টেল মানে বাসি, ঠিক আছে, ফ্রেশ নয়, বাসি। 26 নম্বর দেখে নেব, ওয়ান হু ইজ অল পাওয়ারফুল, একজন যে সর্বশক্তিমান, তাকে কি বলবো, অমনিপোটেন্ট, সর্বশক্তিমত্তা। 27 নম্বর, হসপিটাল ফর ম্যাড, মানে পাগলের জন্য হসপিটাল, তাকে কি বলে, অ্যাসাইলাম, সেবা প্রতিষ্ঠান। ওকে,
যে কোনো সেবা প্রতিষ্ঠান কিন্তু অ্যাসাইলাম হবে না, ওই হসপিটাল ফর ম্যাড, ওকে, পাগলের জন্য যে হসপিটাল তাকেই অ্যাসাইলাম বলে। 28 নম্বর, ওয়ান হু নোজ এভরিথিং, একজন যে জানে সব কিছু, তাহলে তাকে বাংলা অর্থ কী বলে, তাকে সর্বজ্ঞ, অমনিসিয়েন্ট, সর্বজ্ঞ। স্পেলিংটা খুব ভালো করে দেখবে, বানানগুলো জানা খুব দরকার। 29 নম্বর আমরা দেখে নেব, বিউটিফুল হ্যান্ড রাইটিং, ক্যালিগ্রাফি, ক্যালিগ্রাফি মানে হচ্ছে লিপিবিদ্যা। 30 নম্বর, ওয়ান হু রিজার্ভড ইন স্পিচ, মানে কথাবার্তায় খুব রিজার্ভ, মানে কম কথা বলে বা স্বল্পভাষী, তাকে এক কথায় কি বলবো, রেটিসেন্ট, মানে স্বল্পভাষী, ওকে। 31 নম্বর দেখে নেব, এ পার্সন উইথ লং এক্সপিরিয়েন্স, একজনের অনেক, একজন ব্যক্তি যার লং এক্সপিরিয়েন্স আছে, অনেক অভিজ্ঞতা আছে, তাকে কি বলে, এক কথায় ভেটেরান, মানে অভিজ্ঞ। 32 নম্বর দেখব, ওয়ান হু অলওয়েজ থিঙ্ক অফ হিমসেল, একজন যে সর্বদাই নিজেকে নিয়েই ভাবে, তাকে কি বলে, ইগোয়িস্ট, মানে স্বার্থপর ব্যক্তি, ওকে। 33 নম্বর দেখব, ওয়ান হু অলওয়েজ হ্যান্ডস অ্যাবাউট ওমেন, ওয়ান হু অলওয়েজ হ্যান্ডস অ্যাবাউট ওমেন, একজন যে সবসময় ওমেনের চারপাশেই থাকে, হ্যাঁ, স্ত্রীলোকের চারপাশেই থাকে, তাকে কি বলে, রোমিও, রোমিও শব্দে বাংলা অর্থ রোমিওই, ঠিক আছে। 34 নম্বর, এ মিথিক্যাল অ্যানিমেল উইথ সিঙ্গেল হর্ন, একটা পৌরাণিক পশু এক শৃঙ্গ বিশিষ্ট, মানে একটা শিং আছে, তাকে কি বলে, ইউনিকর্ন, কাল্পনিক এক শৃঙ্গ অশ্ব, ওকে। 35 নম্বর দেখে নেব, দ্য কাস্টম অফ হ্যাভিং মোর দ্যান ওয়ান হাজব্যান্ড অ্যাট এ টাইম, দ্য কাস্টম মানে রীতি, অফ হ্যাভিং থাকার রীতি, কী রীতি, মোর দ্যান ওয়ান হাজব্যান্ড অ্যাট এ টাইম, একই সময়ে একজনের অধিক স্বামী, এটা একটা রীতি আছে, তাই রীতিটাকে কী বলে, পলিয়েন্ড্রি, বহু ভর্তিকত্ব, ঠিক আছে। অ্যাট এ টাইম একজন স্ত্রীলোকে অনেকজন স্বামী থাকবে, এই রীতিটাকে কী বলে, পলিয়েন্ড্রি, মানে বহু ভর্তিকত্ব। 36 নম্বর দেখে নেব আমরা, হ্যাপেনিং এভরি হাফ ইয়ার, তাকে কি বলছে, সেমি অ্যানুয়াল, মানে বছরে যেটা দুবার ঘটে, এভরি হাফ ইয়ার। 37 নম্বর, এ পার্সন হু রিসিভ সামথিং, একজন যে রিসিভ করে, কিছু রিসিভ করে, গ্রহণ করে, তাকে কি বলে, রিসিপিয়েন্ট, মানে প্রাপক। 38 নম্বর দেখে নেব, দ্য স্টাডি অফ রাইট অ্যান্ড রং ইন হিউম্যান কন্ডাক্ট, দ্য স্টাডি মানে লেখাপড়া, অফ রাইট অ্যান্ড রং, সঠিক এবং ভুলের, মানে ঠিক ভুলের লেখাপড়া, ইন হিউম্যান কন্ডাক্ট, হিউম্যান কন্ডাক্ট মানে হচ্ছে মানব আচরণ, তাহলে মানব আচরণের ঠিক না মানব আচরণ ভুল, এই নিয়ে যে স্টাডি, তাকে কি বলছে, এথিক্স, নীতিশাস্ত্র, নীতিশাস্ত্রে এটা বলা হয় কোনটি, কোন আচরণটাই সঠিক, কোন আচরণটি সঠিক নয়, ওকে। 39, ওয়ান হু সিজ অনলি দ্য ব্রাইট সাইড অফ থিংস, একজন যে কোনো কিছুর আলোকিত দিক বা ব্রাইট সাইডটাই দেখতে পায়, তাকে আমরা কি বলি, অপটিমিস্ট, মানে আশাবাদী, সব কিছুর সে মধ্যে সে একটা আশা দেখে, আশার আলো দেখে। 40 নম্বর, আজকে সেটের লাস্ট প্রশ্ন এটা, ওয়ান হু সিজ অনলি দ্য ডার্ক সাইড, আগেরটা কি বললো, ব্রাইট সাইডটা দেখে, আলোকিত দিকটা দেখে, আর পরেরটা কি বললো, অনলি দ্য ডার্ক সাইড অফ দ্য থিংস, মানে কোনো কিছুর অন্ধকার দিকটাই তার চোখে পড়ে, এমন মানুষ তাকে কি বলে, পেসিমিস্ট। তাহলে দুটোর মধ্যে গুলিয়ে ফেলো না, যে ব্রাইট সাইড দেখতে পায় সে হচ্ছে অপটিমিস্ট বা আশাবাদী, মানে ওই যে আমরা বলি না যে হ্যাঁ হবে, নিশ্চয়ই কিছু একটা ভালো হবে, সেটা হচ্ছে আশাবাদী, আর যে বলবে না না আমার কিছুই হচ্ছে না বা হবে না এরকম, হচ্ছে নিরাশাবাদী। তাহলে ওয়ান হু সিজ দ্য ব্রাইট সাইড অফ থিংস অপটিমিস্ট, আর ওয়ান হু সিজ অনলি দ্য ডার্ক সাইড অফ থিংস পেসিমিস্ট, মানে নিরাশাবাদী ব্যক্তি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের সেটের 40টা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, তোমাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে ইন্সপায়ার করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর দয়া করে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে তোমাদের হাত ধরে আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যেতে পারে। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে করে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশান তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমরা স্টাডি উইথ ঈশানী এই ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে যেতে পারো। ফেসবুক পেজের লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ঠিক আছে? আর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে আগে যে সমস্ত ক্লাসগুলো আমি নিয়ে নিলাম ইংলিশে, তার লিঙ্কও দেওয়া আছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো দেখতে থাকবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো, বাই।